স্টিম ইঞ্জিন বাইক। বন্ধুরা, আমরা জানি যে সর্বপ্রথম স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন থমাস সাবে ১৭১২ সালে। এই বাইকটিতে কোনো ধরনের ইলেকট্রিক মোটর এবং ইঞ্জিন ইউজ করা হয়নি। এই বাইকটি শুধু স্টিম পাওয়ার দিয়েই চলে। উপরের সিলিন্ডার থেকে পানি নিচের সিলিন্ডারে যায় এবং নিচের সিলিন্ডার থেকে পানি উপরের সিলিন্ডারে যায়। এই আসা যাওয়ার মাধ্যমে এক ধরনের পাওয়ার সৃষ্টি হয়, যা দিয়ে চলে এই বাইকটি। হোভার বাইক। বন্ধুরা, আরো কি যে দেখতে হবে জানি না। ২০১৭ সালের প্রথম দিকে এই অদ্ভুত বাইকটি আবিষ্কার করে রাশিয়ান কোম্পানি হোভারসুফ। যদিও প্রথম দিকে বাইকটির সেফটি নিয়ে বিশ্লেষকরা উদ্বিগ্ন ছিল, কিন্তু তারা ডিজাইনের কিছুটা পরিবর্তন এনেছে যা ড্রাইভিং ফ্রেন্ডলি। প্রথমবারের মতো কিছু সংখ্যক বাইক দুবাই পুলিশকে তারা বিক্রি করে। খুব সম্প্রতি তারা আমেরিকার অ্যাভিয়েশন অথরিটির কাছে বিক্রির লাইসেন্সের জন্য আবেদনও করে। 114 কেজি ওজনের কার্বন ফাইবার বাইকটি ঘন্টায় 96 কিলোমিটার/আওয়ার গতিতে চলতে পারে। অবশ্য এই বাইকটি চালাতে পাইলটের লাইসেন্স লাগবে। হাইব্রিড লিথিয়াম ম্যানজেস নিকেল ব্যাটারি দ্বারা চালিত বাইকটি সর্বোচ্চ 40 কিলোমিটার চালানো যাবে। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, বাইকটি কিনতে আপনাকে গুনতে হবে $1,50,000 কোয়াড্রো 4। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কোয়াড্রো 4 ইলেকট্রিক মোটর বাইক। এটি একটি 4 হুইলার মোটর বাইক। আমরা সবাই জানি যে বর্তমান সময়ে 2 হুইলারের চেয়ে 4 হুইলার মোটর বাইক এবং কার সবচেয়ে ভালো। একটি রিসার্চে দেখা গেছে যে 2 হুইলার বাইকের চেয়ে 4 হুইলার বাইকের অ্যাক্সিডেন্টের হার অনেক কম। অনেক সময় হাই স্পিডে বাইক চালানোর সময় ইউ টার্ন নিতে গিয়ে ব্যালেন্স রাখা যায় না নরমাল বাইকগুলোতে, যার কারণে অ্যাক্সিডেন্ট হয়। তো এই প্রবলেমটি সলভ করে দিল কোয়াড্রো 4 হুইলার বাইক। কোয়াড্রো 4 বাইকটিতে আপনি 22 হর্স পাওয়ারের ইঞ্জিন পাবেন, যা ঘন্টায় 200 কিলোমিটার/আওয়ার স্পিড পাওয়া যাবে। এবং এই বাইকটি 4 হুইলার হওয়ার কারণে রাস্তায় স্লিপ কাটার সম্ভাবনা খুব কম, যার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নেই। লেজার্ড অ্যালাম 847। বন্ধুরা, হাই স্পিড মোটরসাইকেল বানানোর ক্ষেত্রে হার্লে ডেভিডসন, কাওয়াসাকি নিনজা, বিএমডব্লিউ সারা বিশ্বে বেশ নাম আছে। এসব ব্র্যান্ডগুলোর হাই স্পিড বাইকগুলো আমরা আগে দেখেছি। বাইসাইকেলে নর্মাল ডিজাইনগুলো 2 হুইলার ছিল। আজকে আমরা দেখব টপ স্পিডওয়ালা মোটরসাইকেল যার ডিজাইন দেখতে খুবই অদ্ভুত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লেজার্ড অ্যালাম 847। এই ফিউচারিস্টিক ডিজাইন করা বাইকটিতে আপনি 470 হর্স পাওয়ারের ইঞ্জিন পাবেন এবং সাথে 4 হুইলার চাকা এবং সর্বোচ্চ 400 কিলোমিটার/আওয়ার স্পিডে চালানো যাবে। এটি প্রাইস ধরা হয়েছে $2,15,000। সিও হুইল চেয়ার। ফিজিক্যালি ডিসেবল মানুষগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে হুইল চেয়ার ইউজ করতে হয়। আর হুইল চেয়ার দিয়ে সব জায়গাতে যেতে পারে না এবং সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরে যেতে পারে না। তাই এই সমস্যাটির সমাধান করার জন্য আমেরিকান ইনভেন্টর এই স্মার্ট চেয়ারটি আবিষ্কার করে, যেটি যে কোনো ধরনের সিঁড়ি দিয়ে উঠতে এবং নামতে পারা যায়। রাইনো। বন্ধুরা, প্রথম থেকে আমরা ইতোমধ্যে ৫টি বাইক দেখেছি, যা সবগুলোই অসাধারণ। কিন্তু এই বাইকটি একটু ব্যতিক্রম, যা একটি হুইল দিয়ে চলে। আপনারা দেখতে পাচ্ছেন রাইনো ওয়ান হুইল মোটরসাইকেল। অ্যাকচুয়ালি এটি একটি ওয়ান হুইল মোটরসাইকেল। এটিতে লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে এবং একবার ব্যাটারি ফুল চার্জ করলে প্রায় ৫০ কিলোমিটারের মতো চালানো যায়। বাইকটিতে একটি সেন্সর ইউজ করা হয়েছে, যে সেন্সরের সাহায্যে একটি হুইল দিয়ে চালাতে পারে।